হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভ ক্ষণ হে নূতন যুগান্তের কবি আসন্ন সন্ধ্যারে শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী তারাগুলি মেলি অঙ্গলে ইঙ্গিতি করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলে শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা মহাবিশ্বে মহাকাশে
Rabindranath Tagore and Kazi Nazrul Islam are two distinctive pinnacles of Bangla literature, instances of contrast and compression of various aspects of the two devotees have never been a rarity. How they paired together, often almost face to face, in an unspoken debate of supremacy. According to their literary style, philosophies, and overall volume of works, can make any new reader wonder what relations between Tagore and Nazrul themselves were like. Our next performance will be presented by the young artists on Kazi Nazrul Islam's creation. বলবীর বল উন্নত মামশির শির নেহারি আমারি নতশির ঐ শিখর হেমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেটিয়া উঠিয়াছি চির বিশ্বাস আমি বিশ্ব বিদাত্রীর ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি মমলালাতে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রী বলবীর আমি চির উন্নত শির গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কে দয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা তারদ গুলা জোরসে ধরে হেচকা টানে মার হাত খায় দাড়ি হাত কাঁধে নে দুন্ধু ভিড়াক ডাক ওরে ডাক মৃত্যু কে ডাক জীবন পানে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি আমি চির দুর্দম দুর্বিনীত নিঃসংসর মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দূরে বাল আমি ভেঙে ঘুরি সচ্ছুর মার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কারণ শৃঙ্খল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম সময়ের হিসেবে 38 বছরের ব্যবধান, কিন্তু দুজনের মধ্যে এক অনবদ্য হৃদ্যতা। একদিকে নজরুল যেমন শ্রদ্ধায় ভালোবাসায় বিস্ময়ে আপ্লুত হয়েছেন রবীন্দ্রনাথের অপরিসীম ব্যক্তিত্বে, অন্যদিকে বারবার দুঃসহ অভিমানে ভেঙেও পড়েছেন তিনি। রবীন্দ্রনাথের স্নেহের ধারায় সিক্ত হয়েছেন তিনি, আবার কখনো বা উপেক্ষিত। প্রথম জীবনে নজরুলের শ্বাস প্রশ্বাসের সাথে জড়িয়েছিল
কবির গান। এবার শুনি কবি রচিত একটা গান। পরানো জাহাজ তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো জাহাজ তোমা ছড়ায়ার এ জগতে মোর কে হো নাই কিছু নাই গো, আমার পরানো জাহাজ তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো জাহাজ তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আর কিছু নাই চাই গো, আমার পরানো জাহাজ আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো যদি যদি আরো করে ভালোবাসো যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো আমার পরানো জাহাজ তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো জাহাজ। নজরুল, দ্য ইয়াঙ্গার পোয়েট, ডেভেলপড অ্যান অ্যাফিনিটি উইথ টেগোর through his reading of the great forerunner poet Academia as the anxiety of influence. Poets are influenced in their creativity and process by the uncertain relationship that they have with powerful pioneer poets. While serving the army in the newly formed 49th
Bengal Regiment, Nazrul contributed prose and poetry to Kolkata periodicals regularly. गुरु गंजना
সে দেশে বুঝি কোন বতিরে পরদেশী মেঘ যাও রে ফিরে বলিও আমার পরদেশী রে পরদেশী নজরুলের কথায় বিশ্বকবিকে শুধু শ্রদ্ধা করে নয় পূজা করে এসেছি সকল হৃদয় দিয়ে, যেমন করে ভক্ত তার ইষ্ট দেবতাকে পূজা করে, ছেলেবেলা থেকেই তার ছবি সামনে রেখে গন্ধ ধূপ ফুল চন্দন দিয়ে সকাল সন্ধ্যা বন্দনা করেছি। সংকোচে দূরে গিয়ে বসলে সস্নেহে কাছে ডেকে নিয়ে বসিয়েছেন গুরুদেব, মনে হয়েছে আমার পূজা সার্থক হলো। চলে আসি আজকের অনুষ্ঠানে, একটি রবীন্দ্র নৃত্য আর সঙ্গে কবির রচিত একটা নাট্যাংশ। কালীর যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন, ওগো বন্ধু জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায়, আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবি না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস, ঝড়াবকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে, বিস্মৃতি প্রাদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নে মূরতি, তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম তারই আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তবে সন্ধ্যাবেলা, পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগবেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল। তোমার মানুষ ভুজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিবে না মিশায় যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন বিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে
নারহিবে দায়ে, হে বন্ধু বিদায়ে। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্ব লোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদায়। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আপনাকে। শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলাই সকলি। এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিল তার পিছনে শেষ অধিকার, ইথা মোর তিলি তিলে দান, করুণ মুহূর্ত গুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয়ে অঞ্জলি হতে মম অগণিরূপম, কে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিন সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজালো ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। ঘন ঘোর ঘোর ঘের আয়ে ঘটা, বন বন শোর কর রহে মোর, ঘন ঘোর ঘোর ঘের আয়ে ঘটা, বন বন শোর কর রহে মোর, সোন মন্দির মে জগ মে পিয়া বিরহন জিয়া তড়পে ডরবাবে, ঘন ঘোর ঘোর খেরায়ে ঘটা, বন বন শোর কর রে মোর, এ ঘটা দামিনী দমকে চমকে রে, ঝননন ঝনন বুদন বরসে, দামিনী দমকে চমকে রে, ঝননন ঝনন বুদন বরসে, কব বন কে তু পিয়া বুদরিয়া, কব বন কে তু পিয়া বুদরিয়া, বরসো গে মেরে মন মে, ঘন ঘোর ঘোর
खिराए घटा बन बन शोर कर रहे मो तहरे देखिना जे देखिना शुद्ध मने मने खने खने ओई सुना जाए ताहरे देखिना जे देखिना शुद्ध मने मने खने खने ओई सुना जाए बाजे अलखित तारी चरणे बाजे अलखित तारी चरणे रुनु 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 नु पुर ध्वनि मोर भावना रे की हवाय मतालो दोले मन दोले अकारण हरषे গোপন স্বপনে ছাইল অপরস আঁচলে রুণব নীলি মা গোপন স্বপনে ছাইল অপরস আঁচলে রুণব নীলি মা উড়ে যায় বাদলে রোয়ে বাতাসে তার ছায়াময় এলো কে আকাশে উড়ে যায় বাদলে রোয়ে বাতাসে তার ছায়াময় এলো কে আকাশে সে যে মন মোর দিল আকুলি সে যে মন মোর দিল আকুলি জল ভেজাকে তো কীর দূর সুবাসে মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হারোষে হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে গান ঘোর ঘোর ঘের আয়ে ঘটা বন বন শোর কর রে মোর সোনে মদের মে জাগো মে দিয়া বিরহন জিয়া তড়পে ডরবাবে ঘন ঘোর ঘোর ঘেরায়ে ঘটা বন বন শোর কর রহে মোর বন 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 শোর ঘন ঘোর ঘোর ঘেরায়ে ঘটা ঘোর ঘের আয়ে ঘটা ঘন ঘোর ঘটা ঘন ঘোর ঘের আয়ে ঘটা বন বন শোর কর রে মোর ঘন ঘোর ঘন ঘোর ঘন ঘোর নজরুল সিমস টু রিফ্লেক্ট টেগোরস কনসার্নস উইথ এডুকেশন though he didn't quote the forerunner poet directly. But the time Nazrul published Birodhi, the Rebel, he had already established himself as one of the greatest voices of the century, distinct even from his Gurudev. Ah
Bye.
ताता थई थई ताता थई थई मेरे चित में नित नित्य में कौन नाचे ताता थई थई ताता थई थई ताता थई थई संग उसके जो मृदंग सदा बाजे ताता थई थई ताता थई थई ताता थई थई संग उसके जो मृदंग सदा बाजे ताता थई थई ताता थई थई ताता थई थई मेरे चित में नित नृत्य में कौन नाचे ताता थई थई ताता थई थई ताता थई थई मेरे चित में नित नृत्य में कौन नाचे ताता थई थई ताता थई थई ताता थई थई पन्ना भाल सोहे संग अच्छे की बुरा भी ताल में है हंसी रोना हीरा पन्ना भाल सोहे संग अच्छे की बुरा भी ताल में है नाचे जन्म नाचे मृत्यु पीछे पीछे ताता थई थई ताता थई थई ताता थई थई नाचे जन्म नाचे मृत्यु पीछे पीछे ताता थई थई ताता थई थई ताता थई थई क्या आनंद क्या आनंद क्या आनंद दिन रात्रि नाचे मोती नाचे बंधन क्या आनंद क्या आनंद क्या आनंद दिन रात्रि नाचे मोती नाचे बंधन उस तरंग से दौड़ो रंग में पीछे पीछे ताता थई थई ताता थई थई ताता थई थई उस तरंग से दौड़ो रंग में पीछे पीछे कौन नाचे ताता थई थई ताता थई थई ताता थई थई मेरे चित में नित नृत्य में कौन नाचे ताता थई थई ताता थई थई ताता थई थई যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছসিয়া ওঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী পৌরুষের করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason
has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action. Into that heaven of freedom, my father, let my country awake. নজরুল তখন সেন্ট্রাল জেলে তার প্রতিবাদী লেখার জন্য কারারুদ্ধ। গুরুদেব এই খবরে বিচলিত, তার রচিত বসন্ত গীতি নাট্য উৎসর্গ করলেন বিদ্রোহী কবি নজরুলকে, ডেকে পাঠালেন তাঁর স্নেহভাজন পবিত্র গঙ্গোপাধ্যায়কে। তাকে অনুরোধ করলেন তিনি যেন নিজ হাতে এ বইটি পৌঁছে দেন নজরুলের কাছে। রবীন্দ্রনাথের স্নেহের উপহার পেয়ে উৎফুল্ল ও আহ্লাদিত নজরুল বলে উঠলেন, আর আমার কোনো ভয় নেই, আমি গুরুদেবের নির্দেশ পেয়ে গেছি। বিশ্বকবি সত্যি আমার ললাটে আজ তিলক রেখা এঁকে দিলেন। আমরা দুজনা স্বর্গ খেলো না পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে পাশর রাত্রি রচিব না গোরা পেয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষানা যেন যাচ্ছি, কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে। চাই না শান্তি সান্ত্বনাতে চাবো, পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলো না করিব না ধরণীতে। দুজনের চোখে দেখেছি জগৎ, গোহারে দেখেছি গোহে, গৌরবে চলিব এভাবে যতদিন রোহে বাঁচি, এবারে প্রেয়সী হোস গভীরসী তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলো না করিব না ধরণীতে।
হৃদয় পানি হৃদয় টানে, নয়ন পানি নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার মাসে লোটায় ভূমে তোমার করে ফুলের পুঁজে। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই বেশ সোজা সুজি। বসন্তী রং বসনখানি নেশার মতো চোখে ধরে, তোমার গাথা যুধির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু স্মরণ, দুজনের এই বোঝা বুঝি তোমার আমার এই চিত্র নয় নিতান্তই সোজা সুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা জানা বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাই কো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নেভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাহি নেভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই, সুখের বক্ষ চেপে ধরে করিলে কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। শুনেছিল প্রেমের পাথার নায়ক তাহার কোন দিশা, শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বিনার তন্ত্রে কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে, শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি। Tagore greeted the young poet and dedicated a piece of verse to him, saying, "Come, O come, O come, yes, build a bridge of fire in this darkness." The poem was printed on the first page of the Daily Dhoomketu, where Nazrul started to work after his stint with Nabojook. Oh,
The literary journey of Kaji Nazrul Islam started when he joined 49th Bengal Regiment. His early development in the army is adequately discussed in Kaji Nazrul Islam of the 49th Bengal. Although he never saw active fighting, he rose in rank from corporal to havildar and served as quartermaster for his battalion. In his leisure, he wrote poems and fictions. His first poem, Mukti and prose piece, Baundule Ratokahini, were published during this time. Ebar tor mara gani banishe chhe joy ma bole bhasha tori ebar tor mara joy ma bole bhasha
তোরি তোর মরা গানে মন এসেছে জয় মা বলে ভাষা তোরি হাতে নাই রে কড়া করি দিনে দিনে বাড়লো দে না ও ভাই করলি নে কেউ বেচাকে না হাতে নাই রে কড়া করি ঘাটে বাঘা দিন গেল রে মুখ দেখাবি কেমন করে তোর মরা গানে মান এসেছে জয় মা বলে ভাষা তোরি এবার তোর মরা গানে মান এসেছে জয় মা বলে ভাষা তোরি রবীন্দ্রনাথের উপন্যাস গোরা অবলম্বনে একটি ছবি করা হয় 1936 সালে পরিচালক শ্রী নরেশচন্দ্র মিত্র নজরুল ছিলেন সঙ্গীত পরিচালনায় বিশ্বভারতী সঙ্গীত বোর্ড এই ছবিতে ব্যবহৃত সুর নিয়ে প্রশ্ন তুললেন আবেদন অনুমোদন করলেন না অদম্য নজরুল তখন ছবির প্রিন্ট এবং প্রজেক্টর নিয়ে পৌঁছলেন শান্তিনিকেতনে গুরুদেব দেখলেন ছবিটি নিজ হাতে সই করে দিলেন নো অবজেকশন সার্টিফিকেটে কাজীর নানা সৃষ্টিতে কবিতায় প্রবন্ধে উপন্যাসে রবীন্দ্রনাথ ফিরে ফিরে এসেছেন নানা রূপে তার কাব্যগ্রন্থ সঞ্চিতা তিনি উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথকে এবার শুনি রবীন্দ্র প্রভাবিত হিন্দি গানের কিছু সংকলন Thank you.
দিবি দুরাবরের বেলায় ফুল তুলেছি দুরেছি ১৯৪১ সালের আগস্ট মাস কবিগুরু চিরবিদায় নিলেন মর্তলোক থেকে। শোকে বেহাল নজরুল তখনই রচনা করলেন শোকগাথা রবিহারা। কলকাতার আকাশবাণীর বেতার কেন্দ্র থেকে প্রচারিত সেদিন সন্ধেবেলায় নজরুলের কণ্ঠে এই শোকগাথা হাজার হাজার মানুষের বুকে গিয়ে বাজল। দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্তপথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে। রবীন্দ্রনাথের মৃত্যুর ঠিক এক বছরের মধ্যে ১৯৪২ সালের জুলাই মাসে চিরদিনের জন্য বাক্যহারা হলেন কাজী নজরুল ইসলাম। এক কবির মৃত্যু আর এক কবির স্তব্ধতা, এক পর্বের অবসান হল, রয়ে গেল এক মধুর সম্পর্কের রেশটুকু। হুরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হুরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হুরিয়ে
আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছোটায় বাধা টুটায়।